আমরা যে খাওয়া দাওয়া করি সেই খাবার মুখে নেওয়ার পর, চেবানোর পর বা সেই অঞ্চলে মুখগহ্বরে বা মুখের যে ক্যাভিটি তাতে কাজকর্ম হওয়ার পর যে নালীটার মাধ্যমে স্টমাক বা পাকস্থলীতে গিয়ে পৌঁছায় সেটাকে খাদ্যনালী বলা হয় বা ইসোফেগাস বলা হয়। এই ইসোফেগাসের মধ্যেও বেশ কিছু মাসেলস থাকে এবং এটা নির্দিষ্ট গতিতে মোটা এবং রোগা হয় বা নিজস্ব গতিতে নড়াচড়া করে, যার ফলে খাবারটা অন্ননালী বা খাদ্যনালীর মধ্যে আস্তে আস্তে মুভ করতে করতে পাকস্থলীর দিকে এগিয়ে যেতে পারে। অনেক সময় হয় কি, বাচ্চাকে খাওয়ানো বা ফিডিংয়ের ভুলভ্রান্তি থাকার জন্য অতিরিক্ত এয়ার ঢুকে যায়, যেটা এই খাদ্যনালীর অটোমেটিক বা স্বয়ংক্রিয় যে সঞ্চালন তার মধ্যে বাধা সৃষ্টি করে বা অসঙ্গতি তৈরি করে, যার ফলেও বাচ্চাদের মধ্যে হেঁচকি বা হিকাপ তৈরি হয়।